মামা এটা কোন জায়গা? এটা সিমলা সিমলা। ও আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে কাশ্মীর কুড়িয়ে আনবো আজকে। মনি পাহাড়ে ঘুরতে যাব, গেলে চলে আসো। হ্যাঁ মামা যাবো, আসছি। তাড়াতাড়ি উঠে বসো। আরে এখানে তো জায়গায় নেই, ওকে নামিয়ে দে। আরে গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন? আঙ্কেল আমাকে নামিয়ে দিয়েছে। আরে আমার ভাতিজাকে নামিয়ে দিয়েছো কেন? উপরে তো জায়গায় হচ্ছে না মামা, তাই বলে নামিয়ে দিবা? আসো আসো, তুমি সামনে বসো। এখন তো গাড়ি স্টার্ট হয়েই যাবে। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্টও করে দাও। মামা পাহাড় কোথায়? এই যে সামনে, একটু ধৈর্য ধরো।